অরোরার গল্প নিদ্রার রাজকন্যা। একদা এক শান্তশোভন রাজ্যে রাজা স্টেফান ও তাঁর রানী দীর্ঘ প্রতীক্ষার পর এক কন্যা সন্তানের মুখ দেখে খুশিতে আত্মহারা হয়ে ওঠেন। তারা তার নাম রাখেন অরোরা, এক অনন্যা, যার জন্মে যেন সূর্যোদয়ের আলোর মতোই রাজ্যে নতুন প্রাণ জেগে ওঠে। রাজপ্রাসাদে আয়োজিত হয় এক বর্ণাঢ্য জন্মোৎসব। রাজ্যের তিন পরী ফোনা, ফনা ও মেরিওয়েদার সোনার আভায় ঝলমল করে সেই উৎসবে আসেন আশীর্বাদ নিয়ে। প্রথম পরী অরোরাকে দেন অপার্থিব সৌন্দর্য, দ্বিতীয়জন উপহার দেন সুমধুর কণ্ঠস্বর। ঠিক তখনই আঁধারের ঝড় তুলে হাজির হয় দুষ্ট পরী ম্যালিফিসেন্ট, যাকে আমন্ত্রণ জানানো হয়নি। তার চোখে ছিল আগুন, কণ্ঠে অভিশাপের বিষ। সে ঘোষণা করে, অরোরা যখন 16 বছরে পা দেবে, একটি চাকার সূচে আঙুল ফুটিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। প্রাণের কাঁপুনি ছড়িয়ে দেয় সেই ঘোষণা। কিন্তু তৃতীয় পরী মেরিওয়েদার তখন তার আশীর্বাদ ব্যবহার করে অভিশাপটিকে বদলে দেন। অরোরা মরবে না, বরং গভীর ঘুমে ঢলে পড়বে, আর তাকে জাগাবে এক সত্যিকারের ভালোবাসার চুম্বন। সন্তানকে রক্ষা করতে রাজারানী তিন পরীর হেফাজতে তাকে গোপনে এক জঙ্গলের কুটিরে পাঠিয়ে দেন। সেখানে নিজের পরিচয় না জেনে সাধারণ মেয়ে হিসেবে বড় হতে থাকে অরোরা, নির্জন বনভূমিতে, পাখিদের গান ও হরিণদের ছায়ায়। একদিন বনভূমিতে হঠাৎ দেখা হয় এক রহস্যময় যুবকের সঙ্গে। সেই যুবক ছিল রাজপুত্র ফিলিপ, যার সঙ্গে অরোরার চোখে চোখ পড়ে আর জন্ম নেয় এক অপূর্ব প্রেম। কিন্তু ভাগ্যের বাঁকে অভিশাপ ফিরে আসে। অরোরা যখন রাজপ্রাসাদে ফিরে যায়, তখন এক অদৃশ্য ছায়া তাকে টেনে নিয়ে যায় সেই চাকার কাছে। সূচে আঙুল ফুটে সে ঘুমে ঢলে পড়ে, তেমনি গভীর, যেমনটি ম্যালিফিসেন্টের অভিশাপে লেখা ছিল। রাজ্যে নামে নিস্তব্ধতা। কিন্তু প্রেম থেমে থাকে না। তিন পরীর সহায়তায় রাজপুত্র ফিলিপ ম্যালিফিসেন্টের দুর্গে পাড়ি জমান। রাক্ষসীতে রূপান্তরিত ম্যালিফিসেন্ট ভয়াল আগুনে রক্ষার দেয়াল গড়ে তোলেন। কিন্তু ভালোবাসা সব বাধা পেরোয় ফিলিপ তলোয়ার হাতে যুদ্ধ করে ড্রাগনকে পরাস্ত করেন। শেষে তিনি অরোরার ঠোঁটে রাখেন এক নরম চুম্বন, ভালোবাসা পূর্ণ সত্য চুম্বন। মুহূর্তেই ঘুম ভাঙে রাজকন্যার। অরোরার চোখে ফের জ্বলে ওঠে প্রাণের আলো। রাজপ্রাসাদে বাজে সঙ্গীত, জ্বলে ওঠে দ্বীপ, আর প্রেমের ঐন্দ্রজালিক পরিণয়ে মিলন ঘটে রাজপুত্র ও রাজকন্যার। এভাবেই ঘুম ভাঙে এক রূপকথার, আর জন্ম হয় চিরন্তন ভালোবাসার গল্প।